তুমি চেঁচিয়েছো? সকাল সকাল উঠে তুমি ডাকছো জিকো দাদাকে? জিকো দাদা দেরি করছিল ঘুম থেকে উঠতে। এদিকে তাকাও, এদিকে তাকাও। তুমি দেরি করছিলে ঘুম থেকে উঠতে? জিকো দেরি করছিল, তাই তুমি ডেকে ডেকে ঘুম ভাঙিয়ে দিয়েছো। ভালো করেছো, খুব লক্ষ্মী ছেলে তুমি। এবার কি করবে? ও শোনা, এদিকে তাকাও। ওরি বাবা, খুব লক্ষ্মী ছেলে। ডাকো, একটু ডাকো। ও পাতা খাবে, ও পাতা দিতে হয় সকালে। পাতা দিতে হবে তো না? কি পাতা খাবে, তুলসী পাতা না নিম পাতা? কোনটা খাবে বলো? কি খাবে, নিম পাতা না তুলসী পাতা নাকি কারি পাতা?